তো বন্ধুরা, শিখার কোনো বয়স নাই এবং জানার কোনো শেষ নাই। তাই বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে অবশ্যই তোমরা কিছু জানতে পারবে বা শিখতে পারবে। তো বন্ধুরা, আমরা জানি সাধারণত টিয়া পাখি শব্দ মনে রাখে বা তারা অল্প অল্প কথাও বলতে পারে, আমরা সেটা আন্দাজ করতে পারি। তো বন্ধুরা, এমন টিয়া পাখির জাত আছে, সেই টিয়া পাখিগুলা ২০০টার বেশি শব্দ মনে রাখতে পারে, বুঝতে পেরেছ? এবং কথাও বলতে পারে। তো বন্ধুরা, সেই টিয়া পাখিটার নাম হচ্ছে, যে আফ্রিকার জঙ্গলে তোমরা দেখতে পারে ধূসর রঙের টিয়া পাখি। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর এই টিয়া পাখিটা। এটাই ২০০টার বেশি শব্দ মনে রাখতে এবং বলতেও পারে। তো বন্ধুরা, এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকো।